ওকে শেষ। এখন আমরা এটা চেক করব, ঠিক আছে, কিভাবে কাজ করে। প্রথমে আমরা মেইন দিলাম, অ্যালার্ম দিচ্ছে, সাইলেন্ট করে দিলাম, এটা পাওয়ারের জন্য অ্যালার্ম। ওকে, এখন দেখেন কোনো ফল্ট আছে আমাদের সিস্টেমে, কোনো ফল্ট আছে এখানে, কোনো অ্যালার্ম বাজছে। মেইন ওয়ান মানে হচ্ছে পাওয়ার লাইন হাওয়া আছে, আমরা অ্যালার্ম মোডে দিলাম, ঠিক আছে। আচ্ছা হিট পরে দেই, আমরা আগে এটাকে ইয়ে করি, এটার নবটা করি। আচ্ছা এটাকে যদি আমরা প্রেস করি নিচের দিকে নামবে, বাজছে অ্যালার্ম। আচ্ছা এখন এটাকে আমরা রিসেট করলাম, ঠিক আছে, অ্যালার্ম কিন্তু এখনো বাজতেছে, তার মানে এটা এখনো ফায়ার পজিশনে আছে। এটা কি করতে হবে, ওকে এখন হয়ে গেছে রিসেট। আমরা ওটা হচ্ছে কনভেনশনাল টাইপ ফায়ার অ্যালার্ম সিস্টেমের ড্রয়িং করছি। এটা হচ্ছে আমার ফায়ার কন্ট্রোল প্যানেল, এবং এটাতে আমাদের মেইন লাইন লাগবে, এটাকে পাওয়ার দেওয়ার জন্য 230, এবং একটা ব্যাকআপের জন্য 2টা ব্যাটারি লাগবে, যেটা আমাদের এখানে অলরেডি করা আছে, আমরা দেখবো কানেকশন। তো এইখান থেকে আমাদের 2টা লাইন বের হবে, একটা হচ্ছে সাউন্ডারের জন্য, হুটারের জন্য, যেটা বাজবে পজিটিভ নেগেটিভ যাবে এখানে, এবং আমাদের যে এমসিপি স্মোক ডিটেক্টর এবং হিট ডিটেক্টর আছে এটা কানেকশন হবে। তো এগুলোর আমরা 2টা করে পয়েন্ট পাবো, যেমন এমসিপিতে আমরা 4টা পয়েন্ট পাবো, 2টা নেগেটিভ 2টা পজিটিভ পাবো, এটা পজিটিভ হবে, 2টা পজিটিভ পাবো। তো লাইন 1 ইন হবে, লাইন 2 দিয়ে বের হবে, অর্থাৎ একটা সিরিজ কানেকশনের মতো অবস্থা হবে, একটা সিরিজ কানেকশনের মতো অবস্থা হবে। আবার এই লাইন 3 দিয়ে পজিটিভ ইন হয়েছে, লাইন 4 দিয়ে আউট হয়েছে, এবং স্মোক ডিটেক্টরে L1 ইন আছে এবং L1 আউট। L1 ইন হবে, আবার L1 আউট থেকে বের হয়ে আরেকটাতে আসবে। এইভাবে জয়টা খুশি তয়টা, অর্থাৎ 20টা পর্যন্ত আমরা লাগাইতে পারবো। এবং এইখানে যে L1 অর্থাৎ লাস্টে যে লাইন আউটটা আছে, এটা জায়গাটা রেজিস্টারের সঙ্গে লাগবে, অর্থাৎ 2টাকে একখানে শর্ট করে রাখতে হবে, নাহলে কিন্তু এটা চলবে না, ফল্ট দেখাবে। এটাকে বলে হচ্ছে EOL, অর্থাৎ ইন্ড অফ লাইন রেজিস্টার। আর আমাদের যে নেগেটিভগুলো আছে, এই নেগেটিভগুলো এখানে কমন করে দিতে হবে L2-তে, এখানেও L2-তে, এবং এটাকে নিয়ে যে এখানে শর্ট করতে হবে। তো এই কানেকশনটা আমরা প্র্যাকটিক্যালি দেখবো। এখানে এখানে চলে আসো, একটু বন্ধ করে দেন, সবাই একটু দাঁড়াই, আমি দেখাচ্ছি। এটা আমাদের হচ্ছে ফায়ার কন্ট্রোল প্যানেল, এটা হচ্ছে ব্যাকআপ ব্যাটারি। এই ব্যাটারিগুলো ভিতরে থাকবে, আমরা বাইরে রাখছি আপনাদের দেখানোর জন্য। এটা থাকবে কি এর বক্সের ভিতরে থাকবে। এটার নাম কি, এটার নাম হচ্ছে সাউন্ডার, সাউন্ডার সাউন্ডার বা হুটার বলতে পারি। এটা হচ্ছে হিট ডিটেক্টর, এটা হচ্ছে স্মোক ডিটেক্টর, এটা হচ্ছে এমসিপি অর্থাৎ ম্যানুয়াল কল পয়েন্ট। দেখাবো আমি এক এক করে। প্রথমে আমরা এটাকে খুলবো, এটা আমরা খুলতেছি, ওপেন করতেছি। আচ্ছা ওপেন করাটা কি কিছু জিনিস দেখি আমরা। এখানে লেখা আছে এটা হচ্ছে ARM মানে কন্ট্রোল, আর এটা হচ্ছে নর্মাল। নর্মাল মোডে আমরা রাখবো, আর এই কন্ট্রোলে দিয়ে যদি আমরা ইভাকুইট বাটনটা প্রেস করি তাহলে এই সাউন্ডারটা বাজবে, এই সাউন্ডারটা ম্যানুয়ালি বাজবে, ম্যানুয়াল চেক করার জন্য এটা। আর এখানে হচ্ছে আমাদের সাউন্ডার ফল্ট, ধরে এটার মধ্যে কোনো ফল্ট থাকে তাহলে এটা অ্যালার্ম দিবে। যদি পাওয়ার সাপ্লাই না থাকে, ব্যাটারি না থাকে, তাহলে এখানে অ্যালার্ম দেবে। আবার হচ্ছে মেইন লাইন না থাকলে এখানে অ্যালার্ম শো করবে। যেমন এখানে দেখেন, একটু দেখেন, এখন মেইনস অন আছে না, আমাদের ব্যাটারি নাই, ব্যাটারি কি আছে, খোলা আছে, ব্যাটারি লাগাই দিলে এই জোন ফল্ট দেখাচ্ছে কেন? ও মানে আমরা অ্যালার্ম মোডে রাখছি, তার মানে কি আমরা এখন জোনে কানেকশন করিনি, করছি, কানেকশন করছি, এই জন্য ফল্ট দেখাচ্ছে এখানে। ওকে আমরা এটা খুলি আগে, দেখেন ওপেন করছি। আচ্ছা কিচ্ছু নাই, কিচ্ছু নাই, একটা সার্কিট বোর্ড আর একটা ট্রান্সফরমার, কিছু নাই। এইখানে আমাদের মেইন লাইন ইন হয়েছে, স্টার্টটা হয়ে গেল। এইখানে আমাদের কি হয়েছে, মেইন লাইন, দেখেন লাইন লেখা আছে, লাইন নিউট্রাল আর্থিং। এখানে হচ্ছে আমাদের ফেজ যাবে, নিউট্রাল যাবে, আর্থিং কানেকশন যাবে, শেষ। আর ব্যাটারির জন্য দেখেন 2টা কেবল দেওয়া আছে, এই যে দেখেন ব্যাটারির জন্য, এই যে ব্যাটারি, এবং এখানে বলা আছে যে 12 ভোল্ট ব্যাটারি ইউজ করতে হবে, 2টা 12 ভোল্টের 24 ভোল্ট ইউজ করতে হবে। আমরা কি করছি, এটা ব্যাটারি কি করছি, সিরিজ করছি না, সিরিজ করে কি হয়েছে 24 ভোল্ট করছি, 24 ভোল্ট ব্যাটারি আমরা এখানে ইউজ করতেছি ব্যাকআপ হিসাবে। আচ্ছা এখন সবচেয়ে মজার জিনিস হচ্ছে এইখানে দেখেন, এই 2টা দেখেন, এই 2টা, এই 2টা, এইখানে আমরা চাইলে 2টা সাউন্ডার ব্যবহার করতে পারবো। সাউন্ডার মানে হচ্ছে এই হুটার, ঠিক আছে, এই হুটার ব্যবহার করতে পারবো। তো এই লাইনগুলো আমরা বের করে রাখছি। আর এইখানে হচ্ছে এই যে স্মোক ডিটেক্টর, ম্যানুয়াল কল পয়েন্ট, সবগুলো এখানে ইউজ করতে পারবেন। তো এখানে কিন্তু অবশ্যই মার্কিং করা আছে পজিটিভ নেগেটিভ, দেখেন আছে না, পজিটিভ নেগেটিভ এইভাবে সেট করতে হবে। তাহলে আমরা যে ড্রয়িংয়ে দেখলাম, আমরা হুটারটা কানেকশন করি, এই হুটারটা কি করতে হবে তাহলে, এই যে হুটারের সার্কিট থেকে কি করব আমরা, এই হুটারে দিয়ে দিব। আচ্ছা হুটারের ভিতরে আমি যদি একটু খুলি, এটা দেখেন, এটা কিন্তু বিভিন্ন টোন আছে, মানে টোন চেঞ্জ করা যায়।
টোন চেঞ্জ করা যায়। এখানে দেখেন আমাদের নেগেটিভ আছে, পজিটিভ আছে, দেখেন এই দুইটা পজিটিভ, এই দুইটা নেগেটিভ। আচ্ছা, এখানে হচ্ছে টাইপ এ আছে এবং টাইপ বি আছে, দুই টাইপে ওয়ারিং করা যায়, টাইপ এ টাইপ বি। টাইপ এটাতে হচ্ছে কি কোনো একটা যদি আমাদের ব্রেক হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তখন কিন্তু বাকিগুলা কাজ করবে না। যেমন আমাদের সিরিজে আছে না, সিরিজে একটা বন্ধ হয়ে গেলে বাকিগুলো কাজ করবে, কাজ করবে না। আর টাইপ বিটা হচ্ছে প্যারালাল কানেকশন করা থাকে, সেটা করলে আপনাদের কি হবে, কোনো একটা বন্ধ হয়ে গেলে বাকিগুলো কিন্তু কাজ করবে। তাই এখান থেকে আমরা কানেক্ট করছি হচ্ছে 3 নম্বরে এবং 5 নম্বরে। আপনি চাইলে হচ্ছে 4 নম্বরে 6 নম্বরে ইউজ করতে পারেন, ঠিক আছে। আবার বের করে নিয়ে যেতে পারেন, এখান থেকে যদি আমরা বের করে নিয়ে যাই আরেকখানে, সেটা আমরা করতে পারবো। তাই এটা গেল কি আমাদের হুটার। আচ্ছা, হুটারটা কানেকশন দেই, এই জন্য এখানে একটু মার্কিং করা আছে। আমরা একটা ফায়ার কেবল নেই, এটা হচ্ছে ফায়ার কেবল, খুব মোটা সোটা কেবল। দেন ওকে, ওই জায়গায় লালটা লালের সঙ্গে সেট করেন, কালোটা কালোর সঙ্গে, আর এই জায়গায় আপনারা সেট করেন। স্যার নেন, ধরেন হুটারের সঙ্গে। কি সাউন্ড দিচ্ছে? জোন ফায়ার। এই এখানে শর্ট করেন না। কি হলো আপনার এখানে? কি হলো? আগুন লাগছে? পুরো টাইট দেন, বারবার ইয়ে করলে ওটা নর্মাল আর ওই অবস্থা হবে। ওকে, হয়ে গেছে আমাদের। আচ্ছা, এখন যদি আমরা এটা ব্যাটারি সাপ্লাই আমি বন্ধ করে রাখছি, ব্যাটারি সাপ্লাই দিয়ে দিই, ঠিক আছে। এখন কোনো অ্যালার্ম আছে, জন ফোল্ড আছে। জন ফোল্ড মানে কি, আমরা এখনো স্মোক ডিটেক্টর, হিট ডিটেক্টর এগুলো সেট করি নাই, এই জন্য জন ফোল্ড দেখাচ্ছে। আচ্ছা, এটা যদি আমরা ইয়ার্ম কন্ডিশনে নিয়ে যাই, ইভাকুয়েট বাটন প্রেস করি, তাহলে এটা সাউন্ড দিচ্ছে। রিসেট করলাম, এটা মানে ম্যানুয়ালি চেক করার জন্য সাউন্ডটা এখানে কমানো আছে। ওকে, তাহলে এটা ওকে অ্যালার্মটা। এখন কি করব, বাকি যে ওয়ারিংটা আছে, এই যে এমসিপি থেকে যে ওয়ারিংটা আছে, এই ওয়ারিংটা করব। এটার নাম কি, একটু ফাঁকা হয়, এটা হচ্ছে এমসিপি, ম্যানুয়াল কল পয়েন্ট। ম্যানুয়াল সবাই বলেন, ম্যানুয়াল কল পয়েন্ট, এমসিপি। আচ্ছা, এই এমসিপিটা খোলার জন্য এরকম একটা নব, এরকম একটা প্লাস্টিকের বলে সুইচ, মেকানিক্যাল সুইচ থাকে, এটা এখানে দিয়ে খুলতে হয়। আচ্ছা, খুলে গেছে। এটাকে টান দিব, এর ভিতরটা কিভাবে থাকে সেটা দেখাই, আমি সবগুলো দেখাই দিই। দুইটা স্ক্রু খুলতে হবে, খুলেন আস্তে আস্তে, বেশি টানা চেষ্টা করেন না। এগুলা এখানে বলা আছে ডু নট ওভার টাইট। 50 টাকা। কোনটা? এটা, এটার দাম কত জানেন? 1400 টাকা। হ্যাঁ, পুরোটা খুলতে হবে, নাহলে তো দেখাতে পারবো না আপনাকে। হ্যাঁ, এটা 1400 টাকা। এটা না বললে তো বাইরে তো না। আচ্ছা, ঠিক আছে, ওকে। দেখেন এইখানে আমাদের কানেকশন টার্মিনাল, দেখেন একটু খেয়াল করেন, এদিকে দেখা যায় 1 2 মাইনাস, দেখেন 1 2 আছে। তাহলে এইখানে এই যে একটা ঢুকছে, একটা ইন হইছে, এটা এক নাম্বারটা ইন হইছে, বের হইছে, ওই যে ওই কানেকশনের মতো দেখেন, জাস্ট এই কানেকশন। তাহলে আমরা একটা কাজ করি, আমরা কি করি, ওই কেবলটা নেই, ফায়ার কেবলটা নেই। ওইটা কোথা থেকে আসবে আমাদের, এই যে প্যানেল বোর্ড আছে, প্যানেল বোর্ডে এখান থেকে, প্যানেল কন্ট্রোল প্যানেল থেকে কোথা থেকে আসবে, এখান থেকে। এখানে পজিটিভ কোনটা? হ্যাঁ, পজিটিভ কোনটা আমাদের দেখেন তো, এটা পজিটিভ না? পজিটিভ পজিটিভ দেন, তারটা একটু ভালো করে নেই, নাহলে পরবর্তীতে কাজ করতে পারবো না, এটা অনেক শক্তপোক্ত তার। হ্যাঁ, ওকে, ওই অ্যালার্ম বাজতেই থাকবে। আচ্ছা, না এখনো ফাইনাল ক্লোজ হয় নাই, ক্লোজ না হওয়ার কারণে সেই ফল দেখাচ্ছে, ঠিক আছে। তাহলে এরপরে কি করছি আমরা দেখেন তো একটু, এরপরে আমরা স্মোক ডিটেক্টর নিয়ে আসছি, স্মোক ডিটেক্টর। আপনি কিন্তু এটা উল্টাপাল্টা করলে হবে, প্রথমে স্মোক ডিটেক্টর তারপরে এমসিপি দেবেন, কোনো সমস্যা নাই, তাহলে কানেকশনটা সেম বাতে হতে হবে। দেখেন এটা আমাদের স্মোক ডিটেক্টর, যারা দেখতে পারেন নাই তারা একটু পরে দেখিয়েন, সমস্যা নাই, আমি দেখাই দিই। হ্যাঁ, এই যে স্মোক ডিটেক্টর, দেখেন এখানে কানেক্টর দেওয়া আছে, এখানে দেখেন লাইন ইন লেখা আছে না, এই যে লাইন ইন,
লাইন ইন, তারপরে হচ্ছে এটা লাইন আউট কোথায় আছে, এই যে লাইন আউট। তাহলে রেডটা এটা ইন হয়েছে, এটা আউট হয়েছে, তাহলে এটা কোথায় কানেকশন করা আছে আমাদের ওয়ানে, ওয়ানে, ওয়ানে। তাহলে আমরা একটা লুপ ওয়্যার নেন, ছোট ওয়্যার। ওকে, তাহলে আমরা কোথা থেকে নিব এখানে, এটা এটা রেড না, এখানে ব্ল্যাক মারছো কেন সীমান্ত? দেখি আমাকে একটু। তাহলে এখানে কি বের হবে, রেডটা বের হবে না? রেডটা বের হয়ে যায় ওইখানে কোথায় ঢুকবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালোটা এখানে হবে, রাইট। এটা L1 দেন। L1 মানে লাইন 1 ইন এখানে। দেন। ব্ল্যাক দেখি একটা। আচ্ছা, একটা করে যাই আমরা। এখন কি করব, নেগেটিভটা দিব নাকি ব্ল্যাকটা দিব? ব্ল্যাকটা কোথায় যাবে? লাইন 2 তে। লাইন 2 কোনটা দেখেন তো, এই যে লাইন 2, এইখানে দেখেন, এখানে দেখেন লাইন 2 লেখা আছে, লাইন 2, লাইন 2। ওকে, ঠিক আছে, লাইন 2 তে গেছে। এখন দেখেন এখানে কিন্তু এই লাইন 2 সেম জায়গা থেকে কমন হইছে, সেম জায়গা থেকে। এই যে এখানে কমন করা আছে, কমন অলরেডি দুইটা একখানি করা আছে। তাহলে এখান থেকে বের করে কোথায় যাব আমরা? এই যে এখানে। এটা হচ্ছে আমাদের কি, হিট ডিটেক্টর। এটা একটু পিছান, এটা হিট ডিটেক্টর খুলি আমরা, একটু খুলছি, এটা হচ্ছে হিট ডিটেক্টর। তাহলে আরেকটা কি করব আমরা, লাইন নিলাম, এই যে লাইন এখান থেকে নিব, লাইন আউট থেকে নিব না, এখানে ইনে, লাইন ইনে। আরেকটা আমরা ব্ল্যাক ওয়্যার নেই। ওকে, আচ্ছা, শেষে আমরা কি করছি, একটা রেজিস্টার দিয়েছি না, রেজিস্টার কি কি বলা আছে এখানে, লাইন 1 এর আউট থেকে কোথায় রাখবে আমাদের, কমনে। তাহলে এই লাইন 1 এর আউট কোনটা, এটা না, এটা আউট, আর এটা হচ্ছে কমন না, এখানে রেজিস্টার লাগাইছি। রেজিস্টারের মানটা কত হবে সেটা লেখা থাকবে এই কন্ট্রোল প্যানেলে। দেখেন এখানে খেয়াল করেন, এখানে লেখা আছে 6K8 মানে 6008 ওহম, ঠিক আছে? এখানে লেখা থাকবে কত রেজিস্টার লাগবে, আপনার ইচ্ছা মতো লাগাইলে হবে না। আচ্ছা, এখন আমরা মোটামুটি সেট করে এটাকে আমরা অপারেটিং মোডে নিয়ে আসি। এটা সেট না করলে, আচ্ছা স্ক্রু পরে লাগাচ্ছি আমরা, না হলে এটা বাঁচতে থাকবে, আবার বাঁচতে থাকবে। ওকে, শেষ। এখন আমরা এটা চেক করব, ঠিক আছে, কিভাবে কাজ করে। প্রথমে আমরা মেইন দিলাম, অ্যালার্ম দিচ্ছে, সাইলেন্ট করে দিলাম, এটা পাওয়ারের জন্য অ্যালার্ম। ওকে, এখন দেখেন কোনো ফল্ট আছে আমাদের সিস্টেমে, কোনো ফল্ট আছে এখানে, কোনো অ্যালার্ম বাজছে। মেইন 1 মানে হচ্ছে পাওয়ার লাইন হাওয়া আছে, আমরা অ্যালার্ম মোডে দিলাম, ঠিক আছে। আচ্ছা, হিট পরে দেই, আমরা আগে এটাকে ইয়ে করি, এটার নকটা করি। আচ্ছা, এটাকে যদি আমরা প্রেস করি নিচের দিকে নামবে, বাজছে অ্যালার্ম। আচ্ছা, এখন এটাকে আমরা রিসেট করলাম, ঠিক আছে, অ্যালার্ম কিন্তু এখনো বাজতেছে, তার মানে এটা এখনো ফায়ার পজিশনে আছে। এটা কি করতে হবে, ওকে, এখন হয়ে গেছে রিসেট। আচ্ছা, এখন আমরা আগুন দিয়ে চেক করব, আপনারা একটু ইয়েটা দেন, আগুন না মানে ধোঁয়া দিয়ে, বেশি করে ধরেন। আগুন না ধোঁয়া, ধোঁয়া, হ্যাঁ বন্ধ করেন, নিভাই দেন, নিভাই দেন। আচ্ছা, এটাকে একটু উপর করে ধরতে হবে, উপরে ধরেন, উপর করে ধরেন, নিচে রাখেন যাতে ধোঁয়াটা ওর ভিতরে যায়। আর হে রাখেন না, আপনি ধরেন নাই, ধোঁয়া যাবে তো। হ্যাঁ, কি ওটা লাগানো হয়েছে? না না না, ও এখানে ঠিক আছে, এখানে অ্যালার্ম মোডে দিচ্ছে। আচ্ছা, এটা ধরেন ধোঁয়া দিতে হবে, ধোঁয়া যাইতে হবে, লাগবে। দুদিন এক লাগালে ধোঁয়াটা বেশি যায়। অত এই করতেছি
না, ও সেন্স পাচ্ছে কিন্তু এখনো ওই আগুন লাগার মতো ধোঁয়া সেন্স পায়নি। বিপজ্জনক হয়নি। হয়েছে? ক্লিয়ার? ও বুঝতে পারছে? ঠিক আছে, এখন কি করবো আমরা এটাকে? এটা দিয়ে সাইলেন্ট করবো, রিসেট করবো। ঠিক আছে, এইভাবে হিট টেম্পারেচার 70-80 ডিগ্রি হলে তখন ডিটেক্ট করে অটোমেটিক বন্ধ করে দিবে। খুব এটা হচ্ছে স্মোক ডিটেক্টর। স্মোক ডিটেক্টর। আচ্ছা, আপনারা একটু যান, বাকিরা আসুক। আপনারা একটু ধরেন, ওই ধোঁয়াটা থাক। এই আবার কে সেন্স পাইলো লাল লাল, মানে ওর ওই যে ওই